অপেক্ষার প্রহর শেষ হলো, বিএসবি মার্টে হুন্ডা সিবিআর বাইকের আগমন হলো। সিবিআর থাই এই বাইকটা চলছে 1800 কিলোমিটার, অনটেস্ট অবস্থায় আছে, 2024-এর একদম লেটেস্ট মডেল। খুবই ফ্রেশ কন্ডিশনে একটা বাইক, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অথেন্টিক কিলোমিটার, তাও বডিতে আপনারা মেজর স্ক্র্যাচ খুঁজে পাবেন না। এরকম ফ্রেশ কন্ডিশনের বাইকের যদি আপনি ফার্স্ট ওনার হতে চান, তাহলে আসতে হবে আপনাকে বাংলাদেশের সেরা ইউজ বাইকের শোরুম বিএসবি মার্টে।